রূপসী বাংলা থেকে কয়েকটি কবিতা একদিন জলসেড়ি নদীটির পারে এই বাংলার মাঠে বিশীর্ণ বটের নিচে শুয়ে রব পশমের মতো লাল ফল ঝরিবে বিজন ঘাসে বাঁকা চাঁদ জেগে রবে নদীটির জল বাঙালি মেয়ের মতো বিশালাক্ষী মন্দিরের ধূসর কপাটে আঘাত করিয়া যাবে ভয়ে ভয়ে তারপর যেই ভাঙা ঘাটে রূপসীরা আজ আর আসে না কো পাঠ শুধু পচে অবিরল সেইখানে কলমীর দামে বেঁধে প্রেতিনীর মতন কেবল সে সারা রাত দেখিবে কখন কারা এসে আম কাঠে সাজায় রেখেছে চিতা বাংলার শ্রাবণের বিস্মিত আকাশ চেরবে ভিজে প্যাঁচা শান্ত স্নিগ্ধ চোখ মেলে কদমের মনে শোনাবে লক্ষ্মীর গল্প ভাসানির গান নদী শোনাবে নির চারিদিকে বাংলার ধানি সারি সাদা শাখা বাংলার ঘাস বাসক লতা ঘেরা এক নীল মঠ আপনার মনে ভাঙিতেছে ধীরে ধীরে চারিদিকে এই সব আশ্চর্য উচ্ছ্বাস হায় পাখি একদিন ছিলে নাকি দহের বাতাসে আষাঢ়ের দুপহরে কলরব করণি কি এই বাংলায় আজ সারাদিন এই বাদলের কোলাহলে মেঘের ছায় চাঁদ সদাগর তার মধুকর ডিঙাটির কথা মনে আসে কালি দহে কবে তারা পড়েছিল একদিন ঝড়ের আকাশে সেদিন অসংখ্য পাখি উড়েছিল নাকি কালো বাতাসের গায়ে আজ সারাদিন এই বাদলের জলে ধলেশ্বরীর চড়ায় গাং শালিকের ঝাঁক মনে হয় যেন সেই কালিদহে ভাসে এই সব পাখিগুলো কিছুতেই আজিকার নয় যেন নয় এ নদীও ধলেশ্বরী নয় যেন এ আকাশ নয় আজিকার হনী মনসার বনে মনসা রয়েছে নাকি আছে মনে হয় এ নদী কি কালিদহ নয় আহা ওই ঘাটে এলানো খোপার সনকার মুখ আমি দেখি নাকি বিষণ্ন মলিন ক্লান্ত কি যে সত্য সব তোমার এ স্বপ্ন সত্য মনসা বলিয়া গেল নিজে যেদিন সরিয়া যাব তোমাদের কাছ থেকে দূর কুয়াশায় চলে যাব সেদিন মরণ এসে অন্ধকারে আমার শরীর ভিক্ষা করে লয়ে যাবে সেদিন দুদণ্ড এই বাংলার তীর এই নীল বাংলার তীরে শুয়ে একা একা কি ভাবিব হায় হয় সেদিন রবেনা কোনো ক্ষোভ বনে এই সোদা ঘাসের ধুলায় জীবন যে কাটিয়াছে বাংলায় চারিদিকে বাঙালির ভিড় বহুদিন কীর্তন ভাষান গান রূপকথা যাত্রা পাঁচালীর নরম ছন্দে যারা আজ শ্রাবণের জীবন গোঙায় আমারে দিয়েছে তৃপ্তি কোনোদিন দিন রূপহীন প্রবাসের পথে বাংলার মুখ ভুলে খাঁচার ভিতরে নষ্ট সুখের মতন কাটায়নি দিন মাস বেহুলার লহনার মধুর জগতে তাদের পায়ের ধুলো মাখা পথে বিকায় দিয়েছি আমি মন বাঙালি নারীর কাছে চাল ধোয়া স্নিগ্ধ হাত ধান মাখা চুল হাতে তার শাড়িটির কস্তা পাড় ডাঁসা আম কামরাঙা কুল পৃথিবী রয়েছে ব্যস্ত কোনোখানে সফলতা শক্তির ভিতর কোনোখানে আকাশের গায়ে রূঢ় মনুমেন্ট উঠিতেছে জেগে কোথায় মাস্তুল তুলে জাহাজের ভিড় সব লেগে আছে মেঘে জানি না কো আমি এই বাংলার পাড়াগাঁয়ে বাঁধিয়াছি ঘর সন্ধ্যায় যে দাঁড়কা কুড়ে যায় তাল বনে মুখে দুটো খড় নিয়ে যায় সকালে যে নিম পাখি উড়ে আসে কাতর আবেগে নীল তেঁতুলের বনে তেমনি করুণা এক বুকে আছে লেগে বইচির বনে আমি জোনাকির রূপ দেখে হয়েছি কাতর কদমের গালে আমি শুনেছি যে লক্ষ্মী পাঁচা গেয়ে গেছে গান নিশুতি জ্যোৎস্নার রাতে টুপ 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 সারা রাত ঝরে শুনেছি শিশির গুলো ম্লান মুখে গড় এসে করেছে আহ্বান ভাঙা সোঁদা ইঁদ গুলো তারই বুকে নদী এসে কি কথা মর্মরে কেউ নাই দিকে তবু যদি জ্যোৎস্নায় পেতে থাকো কান শুনিবে বাতাসে শব্দ ঘোড়া চড়ে কই যাও হেরায় রায়ান ঘুমায় পড়িব আমি একদিন তোমাদের নক্ষত্রের রাতে শিয়রে বৈশাখ মেঘ সাদা সাদা যেন কড়ি শঙ্খের পাহাড় নদীর ওপার থেকে চেয়ে আবি। কোনো এক শঙ্খ বালিকার ধূসর রূপের কথা মনে হবে এই আম জামের ছায়াতে কবে যেন তারে আমি দেখিয়াছি কবে যেন রাখিয়াছি হাতে তার হাত কবে যেন তারপর শ্মশান চিতায় তার হাড় ঝরে গেছে কবে যেন এ জনমে নয় যেন এই পাড়াগাঁয়ার পথে তবু তিনশো বছর আগে হয়তো বা আমি তার সাথে কাটা এছি পাঁচশো বছর আগে তোবা। সাতশো বছর কেটে গেছে তারপর তোমাদের আম জাম কাঁঠালের দেশে ধান কাটা হয়ে গেলে মাঠে মাঠে কতবার কুড়ালাম খড় বাঁধিলাম ঘর এই শ্যামার খঞ্জনার দেশ ভালোবেসে ভাসানির গান শুনে কতবার ঘর আর খড় গেল ভেসে মাথুরের পালা বেঁধে কতবার ফাঁকা হলো খড় আর ঘর তোমার বুকের থেকে একদিন চলে যাবে তোমার সন্তান বাংলার বুক ছেড়ে চলে যাবে যে ইঙ্গিতে নক্ষত্র ঝরে আকাশের নীলাভ নরম বুক ছেড়ে দিয়ে হিমের ভিতরে ডুবে যায় কুয়াশায় ঝরে পড়ে দিকে দিকে রূপশালী ধান একদিন হয়তোবার নিম পেঁচা অন্ধকারে গাবে তার গান আমারে কুড়ায় নেবে মেঠো ইঁদুরের মতো মরণের ঘরে হৃদয়ে ক্ষুদের গন্ধ লেগে আছে আকাঙ্ক্ষার তবুও তো চোখের উপরে নীল মৃত্যু জাগর বাঁকা চাঁদ শূন্য মাঠ শিশিরের ঘ্রাণ কখন মরণ আসে কি বা জানে কালিদহে কখন যে ঝড় কমলের নাল ভাঙে ছিঁড়ে ফেলে চিল শালিখের প্রাণ জানি না কো তবু যেন মরিয়ামি এই মাঠ ঘাটের ভিতর কৃষ্ণা যমুনার নয় যেন এই গাঙুরের ঢেউের আঘ্রাণ লেগে থাকে চোখে মুখে রূপসী বাংলা যেন বুকের উপর জেগে থাকে তারই নিচে শুয়ে থাকি যেন আমি অর্ধনারীশ্বর